সবার উদ্দেশ্যে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সেটা হচ্ছে এমআই, আমাদের হাতে যে ফোনটা আছে এমআই 10i। আমরা আজকে দেখাবো এমআই 10i যে 13 আপডেট দেওয়ার পরে যে প্রবলেমটা শুরু হয়েছে সেটা নিয়ে আজকের আমাদের এই ভিডিও। আজকে আমরা মডেলটার হচ্ছে রেডমি 10i, রেডমি এমআই 10i এবং এটা আপডেট 13 দেওয়া আছে। আর এই ফোনটার প্রবলেম হচ্ছে আমার এমআই ফোনগুলোতে, রেডমি ফোনগুলোতে, পোকো ফোনগুলোতে যে প্রবলেম আমরা ইদানিং ফেস করতেছি সেটা নিয়ে আমার অনেক ভিডিও আছে। আর আজকে যেটা হচ্ছে এমআই 10i, আজকের ভিডিও এটা টপিক ক্যামেরা ব্লার হয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন ফ্রন্ট ক্যামেরা একদম ক্লিয়ার, আমাদের ফ্রন্ট ক্যামেরা একদম ক্লিয়ার। আমরা যখন ব্যাক ক্যামেরা যাচ্ছি দেখেন ব্যাক ক্যামেরাতে ফুল ব্লার হয়ে গেছে। তো আমরা আজকে কাজ করব এই যে ব্যাক ক্যামেরা ব্লার হয়ে গেছে, অনেকে ক্যামেরা চেঞ্জ করতেছে, ক্যামেরা চেঞ্জ করে কোনো সলভ হচ্ছে না, তাহলে এটা কিভাবে হচ্ছে আজকে আমি আমার ভিডিওতে এটা দেখাবো। আর আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আমাদের পেজের অ্যাড্রেস দেওয়া থাকবে। ওই অ্যাড্রেসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো ফোন আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে কুরিয়ার করতে পারবেন। তাহলে আমরা শুরু করবো এই কাজটা কিভাবে করে।
হ্যালো বন্ধুরা, আমরা MI10i যে ফোনটি আমরা কাজ করেছি সেটা হচ্ছে আমাদের এখানে যে প্রবলেমটা এই ফোনটাতে ছিল MI10i, এটার প্রবলেমটা ছিল এটার যেই ব্যাক ক্যামেরাটা আছে, ব্যাক ক্যামেরা বলতে যে আমরা যেটা বড় যে ক্যামেরাটা, যে এই ক্যামেরাটা আপনার ব্লার হয়ে যেত। তো আমরা আজকে যে কাজটা করলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আর ক্যামেরাটা ব্লার নাই, অ্যাকুরেট সুন্দর কাজ করতেছে।